আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই দৃশ্যটা দেখে যে কারো হৃদয়ে প্রশান্তির ঢেউ বয়ে যেতে পারে। দেখেন, একটি বন্য হনুমান একজন ভিক্ষুক মহিলার পায়ে ধরে বসে আছে, তাকে যেন কিছু দেয়। বিষয়টা হচ্ছে যে এই মহিলার পায়ে ধরে বসে আছে, তিনি কিন্তু মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে বেঁচে আছেন, মানুষের কাছ থেকে সহযোগিতা চেয়ে বেড়ান, অথচ তার কাছেই এই হনুমানের আবদার তাকে যেন কিছু দেয়। শেষমেশ সেই মহিলা তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে একজন দোকানদার থেকে একটি কলা নেয় সে হনুমানকে দেওয়ার জন্য। তখন সেই হনুমান আসলে তারপরেও তার পাটা ছাড়ছে না। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে সেই মহিলা একটি কলা কিনে হনুমানকে দেয় এবং সে একেবারে মনের খুশিতে সেটি খাচ্ছে। দেখেন, মহিলাটির সাথে হনুমানের কত সুন্দর একটি বন্ধুত্ব তৈরি হলো। দেখেন, একটা কলার পরে একটা রুটি এনে দিল এবং সে সেটি খাচ্ছে। আসলে ভালোবাসা কাকে বলে সেটা এই ভিডিও দেখলে হয়তো আপনি অনুমান করতে পারবেন।